ভিউয়ার্স, আজ আপনাদের এমন একটি স্পিকার দেখাবো যেটি বাজারে সবচেয়ে বেশি পাওয়ারফুল স্পিকার। আর এই স্পিকারটিতে কিন্তু বেশ কিছু অপশন রয়েছে, সেগুলো সব জানতে পারবেন এবং আপনারা এই স্পিকারটি কিন্তু ভিডিও শেষে শুনতে পারবেন যে এটির কোয়ালিটি কেমন। তো আমরা যে স্পিকারটির কথা বলছি এটি হচ্ছে লজিটেকের একটি স্পিকার, যেটির মডেল হচ্ছে Z906। এটি 5:1 ডলবি স্পিকার। এই স্পিকারটি কিন্তু ডলবি সাউন্ড দিবে, সারাউন্ড সাউন্ড দিবে, যেটি 3D। তো আপনারা এই স্পিকারটি কিন্তু যখন শুনবেন তখন দেখবেন এটি কিন্তু একটু ডিফারেন্ট ক্যাটাগরির এবং এই স্পিকারটিতে স্পেশালি কিছু অপশন আপনারা পাবেন। দেখুন, এটিতে কন্ট্রোলারটা আলাদা রয়েছে, আপনারা এই কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এই স্পিকারটিতে ব্লুটুথ অপশন নাই, তবে এটি কিন্তু যেহেতু ডলবি স্পিকার সেহেতু আপনি যে কোনো ডিভাইস দিয়ে, সেটি মোবাইল দিয়ে হোক, কম্পিউটার দিয়ে হোক, ল্যাপটপ দিয়ে হোক, ট্যাব দিয়ে হোক বা টিভির সাথে সব কিছু দিয়েই কিন্তু আপনারা প্লে করতে পারবেন। আর যাদের ডিভিডি প্লেয়ার রয়েছে তারাও কিন্তু এটি বাজাতে পারবেন। যদিও এখন ডিভিডি প্লেয়ারের যুগ এখন নেই, তারপরেও যাদের রয়েছে তারা কিন্তু এটি বাজাতে পারবেন। তো দেখুন, এখানে অনেক অপশন রয়েছে, আপনারা এটি কিন্তু দেখতে পাচ্ছেন ডলবি রেখা এবং এই স্পিকারটি কিন্তু একটু স্পেশাল এবং আপনারা দেখছেন এটি 5:1 একটি স্পিকার। এই স্পিকারটিতে টোটাল ওয়াট রয়েছে, যেটি পিক করবে 1000 ওয়াট RMS। তবে এটি কিন্তু পিক করবে 1000, বাট জেনুইনলি পারফেক্টলি এটি কিন্তু 500 ওয়াট RMS রয়েছে। একটি স্পিকারের জন্য 500 ওয়াটস এটি কিন্তু হিউজ। আর এই স্পিকারটিতে কিন্তু আপনারা সেটি পাচ্ছেন। এই স্পিকারটি কিন্তু 3D সারাউন্ড সাউন্ড হবে, দারুণ। এটি কিন্তু সাউন্ড কোয়ালিটি এমন যে আপনি যদি চতুর্দিকে দিয়ে দেন, যদিও এখানে এক জায়গায় রাখা আছে, আপনাকে এটি ছড়িয়ে দিতে হবে। চতুর্দিকে যদি দেন তাহলে যেহেতু এটি ডলবি এবং 3D সাউন্ড পাবেন, সেহেতু কিন্তু এটি আপনার সাউন্ডটি ঘুরবে চতুর্দিক, তো আপনাকে শুনতে কিন্তু একটু স্পেশাল মনে হবে। এখন বলবো এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য। এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য 35,000 টাকা। তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা বড় মতোই পাবেন ডিসকাউন্ট। তো যারা চ্যানেলে নতুন এসেছেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনও না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন এবার এই স্পিকারটি শুনে নেই।